জাদুর ফ্রিজ আমার কাছে একটা আপেল আছে, তুমি আপেলটা নিয়ে জলদি একটা কিছু বানিয়ে দাও না। হো হো হো, ঠিক আছে, এই নাও তোমার আপেলের আইসক্রিম। এই জাদুর ফ্রিজ আমার কাছে কলা আছে, তুমি এই কলাটা নিয়ে আমাকে একটা কিছু বানিয়ে দাও না। এই নাও তোমাকে কলা দিয়ে একটা কলার জুস বানিয়ে দিলাম। জাদুর ফ্রিজ আমার কাছে আম আছে, তুমি আমার আমটা দিয়ে কিছু একটা বানিয়ে দাও না। তোমার এই আমটা দিয়ে তোমাকে এমন একটা জিনিস বানিয়ে দেবো যা খেয়ে দর্শকদের মাথাই নষ্ট হয়ে যাবে। কিন্তু তা দেখার আগে বন্ধুরা, তোমরা যদি তোমাদের বাবা মাকে ভালোবেসে থাকো তাহলে এখনই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দাও। এই নাও তোমাকে আম দিয়ে একটা আমের কেক আইসক্রিম বানিয়ে দিলাম।